পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। ইতিমধ্যেই মহালয়ার সূচনা হয়ে গেছে, মাতৃবন্দনা শুরু হয়ে গেছে। কিন্তু এবারের দুর্গাপুজোর দিনগুলি কেমন কাটবে সেই নিয়ে চিন্তিত আপামর রাজ্যবাসী। কেন বলছি কথাটা? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যেই উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা সৃষ্টি হয়েছে। আর তার ফলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মাঝারি থেকে ভারী, আবার কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আরও একটি ভয়ের খবর হল, আন্দামান সাগর থেকে ঘনীভূত হওয়া নিম্নচাপটি যদি সরতে সরতে উত্তর বঙ্গোপসাগরের দিকে সরে আসে, তাহলে আমাদের এই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুজোর দিনগুলিতে। উত্তরবঙ্গেও মাঝারি রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে বিভীষির জলাধারগুলি থেকে হাজার হাজার কিউসেক জল প্রতিদিন ছাড়া হচ্ছে। আর তার ফলে প্লাবিত হচ্ছে আমাদের বাংলার বিভিন্ন জেলাগুলোর নিচু অঞ্চলগুলোতে। আর সেই গ্রামের মানুষজন যারা সারাটা বছর অপেক্ষা করে থাকে এই পুজোর দিনগুলোর জন্য, সেই সব ছোট ছোট কচিকাচারা যারা নতুন পোশাক পরে মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ায় আর আনন্দ করে, এবছরের দুর্গাপুজোয় প্রকৃতি যে কিরূপ ধারণ করবে সেই নিয়ে আতঙ্কিত সমগ্র রাজ্যবাসী। গ্রাম থেকে শহর পুজো উদ্যোক্তারাও চিন্তিত।